Good afternoon. This is Mehdi Hassan from International Council for Engineers Australia Tech Talk. Welcome viewers from Bangladesh, Australia, New Zealand, Canada, Europe, America, and other countries. ICEA is trying to gather knowledge by sharing technology around the globe and to achieve an innovative and sustainable engineering solution to face the running and future situation to overcome pandemic. With profound respect, we welcome a living legend of global engineering community, pride of Bangladesh, Dr. Professor Jamilur Reza Chowdhury sir, Chairman Board of Accreditation for Engineering and Technical Education, Vice Chancellor, University of Asia Pacific, Bangladesh, National Professor, former Advisor Minister Caretaker Government of Bangladesh, former Vice Chancellor of Brock University, President of Bangladesh Mathematical Olympiad, winner of Ekushe Padok. The teleconference has been coordinated, is being anchored by international energy specialist, writer, journalist, researcher, community worker, and freedom fighter, Engineer Khondokar Salek Sufi sir, and chaired by Nusrat Islam Borsha, President of International Council for Engineers Australia, Senior Construction Engineer of Vic Road, former President and Running Council Member of Victoria Bangladesh Community Foundation, VBCF, and Advisory Council Member of Victoria Multicultural Commission, VMC. Now, I would like to request the Honorable Chairperson, Nusrat Islam Borsha, to deliver her welcome speech and start the conference. Thank you, Mehdi Bhai. It is our pride privilege having an engineering icon and great resource of Bangladesh, Dr. Professor Jamilur Reza Chowdhury, sir, gracing our teleconference today organized by International Council for Engineers Australia. Sir, currently we are integrating engineers, doctors, scientists, academics, researchers from all across the world for working out a comprehensive set of recommendations for managing better not only COVID-19 pandemics, but also bushfires, tsunami, and other natural disasters. Thousands of people around the globe responding us extremely very well in our activities and our mission. We know the challenges we, ICEA, will face are real, they are serious, and they are many. But if we are together, work together, if we get support from our experts, seniors, and all the community people, we can make a difference. We can bring the betterment. Therefore, ICEA seek your support. Sir, Dr. Jamilur Reza Chowdhury, many, many thanks for your support towards us. Please take our warm special thanks for joining us today. I will request Engineer Khondokar Salek Sufi, advisor of ICEA, to facilitate the program. Before that, I would like to convey my special thanks to Advisor Engineer Khondokar Salek Sufi for coordinating the program and General Secretary of ICEA, Engineer Mehdi Hassan, for facilitating today's live session. Thank you, everyone. Salek Sufi, you can take the floor now. Thank you. Good evening, good afternoon, good morning, wherever you are viewing. It's a great opportunity for myself to present to you one of the global icon, an education practicing engineer. And for me, it is a great opportunity that I was his student when he was teaching in Buet, and my son, my eldest son, was his student when he was vice chancellor of Brock University. I'm too small to speak about my dear sir. I would rather, if I have to talk about his acumen, what he has already achieved and delivered, this 1 hour or 2 hour program won't be enough. Sir, we have about 80% viewers who can speak and understand Bangla, but there are some viewers in different countries who cannot. So for them, part of our discussion between you and me will be in English, remaining part will speak in Bangla.
So before I move, let us see a 5 minutes video on the great icon of the engineering community. Mehdi, please run the video. প্রফেসর ডক্টর জামিল রেজা চৌধুরী 1963 সালে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের প্রভাষক হিসেবে প্রথম কর্মজীবনের শুরু করেন। খুব অল্প সময়ের মধ্যে অধ্যাপক হিসেবে পদোন্নতি পান। 2001 সালে বুয়েটের বর্ণাঢ্য অধ্যাপনা জীবন থেকে অবসর গ্রহণ করেন। অবসর গ্রহণের পর দীর্ঘদিন বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন। অবকাঠামো উন্নয়ন গবেষণা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন আন্তর্জাতিক জার্নালে এবং সম্মেলন সংক্রান্ত প্রকাশনায় এযাবৎ তার 66টি প্রবন্ধ প্রকাশিত হয়েছে। প্রফেসর ডক্টর জামিল রেজা চৌধুরী রাষ্ট্রীয় এবং সামাজিক বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে যুক্তরাজ্যের একজন চার্টার্ড ইঞ্জিনিয়ার, বাংলাদেশ কম্পিউটার সোসাইটির ফেলো, বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সভাপতি, বাংলাদেশ আর্থ কোয়েক সোসাইটি এবং বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা সভাপতি, বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে সফটওয়্যার ও আইটি সার্ভিস রপ্তানি সংক্রান্ত টাস্কফোর্সের চেয়ারম্যান, বহুমুখী সাইক্লোন সেল্টার কর্মসূচির টিম লিডার, বঙ্গবন্ধু যমুনা সেতু নির্মাণে এদেশীয় বিশেষজ্ঞ দলের চেয়ারম্যান, মাননীয় প্রধানমন্ত্রীর আইসিটি টাস্কফোর্সের সদস্য, আমাদের বহুল প্রত্যাশিত পদ্মা সেতু আন্তর্জাতিক বিশেষজ্ঞ দলের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। এছাড়া বাংলাদেশের যে তথ্য প্রযুক্তি নীতিমালা তৈরি হয়েছে সেই নীতিমালা প্রণয়নের সঙ্গেও তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। দেশে বিদেশে আরো অসংখ্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন তিনি। দেশের ক্রান্তিকালে 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন প্রফেসর ডক্টর জামিল রেজা চৌধুরী। প্রফেসর ডক্টর জামিল রেজা চৌধুরী ইঞ্জিনিয়ারিং এ অবদান রাখার জন্য বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন কর্তৃক স্বর্ণ পদক, গবেষণা এবং শিক্ষায় অবদান রাখার জন্য বুয়েট থেকে পান ডক্টর রশিদ স্বর্ণ পদক, শিক্ষা বিজ্ঞান ও অর্থনৈতিক উন্নয়নে অবদানের জন্য রোটারি দেয়া সিট অ্যাওয়ার্ড, লায়ন্স ইন্টারন্যাশনাল কর্তৃক বিজ্ঞান এবং প্রযুক্তিকে অবদান রাখার জন্য স্বর্ণ পদক, শেলটেক পুরস্কার সহ আরো অনেক পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। 2010 সালে যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় থেকে প্রথম বাংলাদেশি হিসেবে তাকে সম্মানসূচক ডক্টর অফ ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করে বিরল সম্মানে ভূষিত করেছে। দেশের অবকাঠামো উন্নয়ন, শিক্ষা, গবেষণা, বিজ্ঞান, প্রযুক্তি ও অর্থনৈতিক উন্নয়নে এই মানুষটির অবদান অসামান্য। যতদিন বাঙালি জাতি থাকবে
ততদিন তার কর্মের মাঝে এক জলজলে তারকা হয়ে থাকবেন কীর্তিমান মানুষ প্রফেসর ডক্টর জামিলুর রেজা চৌধুরী। Sir, I'm really sorry about some of the audio problems at the start of the video. Sir, we start our discussion on COVID, and as we talk, the latest figure that I have received from Worldometer and Johns Hopkins, right at this moment, worldwide 2.9 million people have been declared confirmed infected, and 2,03,044 persons have expired. We pay our deep respect to the departed soul, and we pray that the persons who are under treatment recovers. The situation in Australia, where we live now, we have 6,710 confirmed cases, and 83 of them unfortunately died. Bangladesh situation right now, after today, 5,416 confirmed cases and 145 casualties. Sir, we know from media that this virus started in Wuhan of Hubei province of China, but before it could travel to nearby Shanghai or Beijing, it traveled all across the world. And now from Japan to Australia, and from Bangladesh to Mauritania, 212 countries have been impacted. The world, even with all its technology and expertise, doesn't know entirely about this virus, nature of the virus, and no vaccine has been invented yet. Sir, please tell us your views and observations about this COVID and COVID impact, sir. Thank you, ICEA, for inviting me to this online conference focusing on COVID-19. I'm very happy to meet online many of the people whom I have met before on different occasions, including some of my former students. As you have said, Salek Sufi, that for Bangladesh, the figure, latest figure, official figure, 145 dead and about 5,400, maybe 16, officially declared to have been affected by COVID-19. But we have to remember that the percentage of people who are being tested is very small. Compared to the total population, only a small part of the population is being tested. So the figures may not be realistic, but even then, what was predicted 1 month ago, the number of infected people in Bangladesh and number of people who are likely to die is much lower than what was predicted. Some people are saying that the peak would be reached maybe in another 3 to 4 weeks, but no one can predict. The other global figure you have cited, now many of the experts are saying that even the global statistics is incorrect, in the sense that even with testing, many of the COVID-19 affected people are not being identified with the available testing procedure. So anyway, whatever number it may be, but it's already quite a large figure, and some of the most developed countries are still struggling to control the disease, the spread of the disease. Coming to Bangladesh, about 4 weeks back, or maybe 5 weeks back, he started actually looking seriously into the problem. From 1st of March, we know that
people started returning from COVID affected countries, particularly China, from Wuhan, where many of the students were studying in universities in and around Wuhan. They were evacuated, and other people started coming from some of the countries in Europe, which were very severely affected, particularly Italy. Some came from Spain. Anyway, this is the mistake our government had committed at that time, is allowing them to go back to their homes and go on self-quarantine. And all of you are familiar with the condition. Although they went home, they started mixing with people. So that was the beginning of the spread. And we are in the almost a final stage at community transmission. So no one knows what is going to happen in the coming weeks. The government about 4 weeks back imposed a total sort of the closure of the offices. The industries were closed down, and some of the people were asked to work from home. This is working in some places, but it's not really the quarantine and the lockdown. These are not being followed. Even in Dhaka city, there are some people who are not obeying. Although in the area that I live in now, in Dhanmandi, you don't see many people in the streets, but in other areas of Dhaka, people are going around. One good decision or instruction which government had given to people at that time was use of face masks. Some of the countries like USA, even the WHO at that time advised that wearing masks, protective masks, is not mandatory unless you go near a patient or you are a healthcare worker. But for some reason, Bangladeshis started wearing masks from the very beginning. Some of them may not be very effective, but at least you could see people covering their noses. And there was a scarcity initially. Now the locally manufactured masks are available. Now I start with the deficiency that we have at the moment. Government has declared some of the hospitals. Initially, the government hospitals, only those hospitals were allowed to admit COVID-19 affected people who actually were detected through testing in only one laboratory, which is the government laboratory in Dhaka, which obviously for a country like Bangladesh was inadequate. But now there are test kits which have been given to other places in the country, and larger number of tests are being carried out. In this context, I'd like to mention a recent development. I'm sure you have read about it, that one of the government non-government agencies here, a hospital run by Dr. Zafrullah Chaudhary, Ganashastra Kendro, they have come up with a rapid testing kit, which is based on the development of antibodies, which is supposed to be very rapid and much less expensive. But it would take quite a long time for the government process of approval, maybe at least 3 to 4 weeks before it is approved. If this really passes all the tests, and yesterday the American CDC, they sent someone from the US Embassy in Dhaka, they have tested, collected some kits from Ganashastra, which will be tested by CDC. So that would be a big breakthrough if we can really develop this test, where you can actually walk in into a laboratory just like you do your blood testing, and it would give you the results where you test whether you test positive or negative. But then you have to wait for 3 to 4 days before the symptoms develop. And now the doctors are saying that in some cases, the symptoms do not develop at all. The asymptomatic sort of affected people, COVID-19 affected people,
these tests are unable to detect, but they are carriers, so they can infect other people. So that's the big risk. But anyway, the inadequacy of hospitals. In Dhaka, for example, some of you may be knowing, there is one big hospital, Kuwait Friendship Hospital. That was the only hospital which was admitting patients. But there also, we noticed that there was a lack of PPEs for healthcare workers. And as you might have found out, there one doctor who was in Sylhet Medical College, the Sylhet Hospital, he was affected because he was going near the patients without adequate protective measures. So from our side, I'm jumping to another query you had about what we are doing from Buet alumni. We have managed to collect some PPEs. We have given to some hospitals, but our priority was to give it to non-government hospitals. And also, I don't know whether there's anyone from Sipchor. Sipchor, for some reason, was identified as one of the upazilas which was severely affected because there were a lot of people who had come back from Italy. There are two districts in Bangladesh from where a large number of migrants to Italy are drawn, Shoriyotpur and Sipchor. So they started coming back and a lot of people were found to be COVID-19 positive. But that the government hospital there, the doctors didn't have any PPE. So we did provide them with PPEs. And hopefully within the next week, a larger number of PPEs would be able to hand over to some of the hospitals. Now coming back to government measures, now I think there are 9 hospitals which have been designated, which is again from the number of patients we've already identified and those who required hospitalization, it would not be adequate. And those who are severely affected, finally, as we know, they have to go to ICUs. The total number of ICUs also inadequate. And the two deficiencies that we have identified is supply of oxygen. Many of these ICUs do not have centralized oxygen supply. So they depend on oxygen from cylinders. Carrying them, maintaining a supply of oxygen, that has emerged as a major challenge. Now there is a saying that there are only 2 companies which provide oxygen in the form of cylinders or in other form. It's only one, the old one, which used to be British Oxygen, then Bangladesh Oxygen, now it's Linde. They're the major supplier. There's another company which is providing oxygen. And maybe very soon we would be running out of cylinders also. So that is a big emerging issue for treating large number of COVID affected people who would need oxygen supply. Now I will address one by one some of the issues which I was requested to address. Lockdown, as I mentioned, is difficult to enforce in a country like Bangladesh. And also the social distancing, which maintaining maybe minimum 1 meter, some people say 2 meter distance from one person to another, it's unrealistic for Bangladesh. Take the case of example of Dhaka city, with a population of 16 million, maybe 30 to 40% of the population live in slums. Can I interrupt you a little bit? If you kindly speak in Bangla this part, because this may be very useful for the Bangla audience. Bangla bolbo. This Bangla bolen, ita Bangladeshi audience er jonno khub bhalo hobe. Acha. বাংলাদেশে যেটা বলা হচ্ছে যেমন টু মেনটেইন সোশ্যাল ডিস্টেন্সিং, যেটা আসলে মেনি পিপল হ্যাভ এগ্রিড যে সোশ্যাল ডিস্টেন্সিং
is not the right term. It should be physical distancing. We have to maintain close social connection, but physical distance, minimum 1 meter, preferably 2 meters. The Bangladeshe, Bostibashi ja ache, lakh lakh, Dhaka, Chittagong, the other cities, shekhane, amra jani je 8 feet by 10 feet ekta ghorer moddhe 6 jon 7 jon emni thake ek ekta bostite ek toilet byabohar kore hoyto 10 ta family water supply shared by onek family line dhore niche shekhane ekjoner theke arekjoner transmission eta thekano khub difficult hobe to ei holo mane jeta amader somoshya gulo bazar ekhono onek gulo cholteche bishesh kore ei gotokal theke amader je रोजा शुरू हलो जदिव गवर्नमेंट को बजार मोटामुटी तर दोकानदार बोले दूरत्व मेनटेन करते बट एखो देखा जाए टेलीविसने खूब अनेक बजार आखने एकदम मैं गाए गाए लागान लोक जन उदाउट एनी प्रोटेक्टिव मेजार्स तो हल रियलिस्टिक हम फर्चुनेट एखे ट्रांसमिशन हा तो एक थियोरी तो एखंड सार्कुलेट करते जेटा डोनाल्ड ट्रम्प बोले जे गरमे किछु कमे सेटा अनेक रिसार्चे बोलते जे टेम्पारेचार बेशी होले हयतो स्प्रेडटा माने भाइरास बेशिक्षण टिके थाकते पारे ना तो एटा जदि सत्यि हय आमादेर तो जदिओ मनसून आसतेछे बाट सामार टेम्पारेचार उड बी क्वाइट हाई हयतो आमादेर ट्रांसमिशनटा स्प्रेडटा एकटु कम होते पारे लेट अस होप दे आमादेर ए भाइरासटा যেটা বলা হচ্ছে যে গরমে কম স্প্রেড করে তাহলে আমাদের একটু মানে এফেক্টটা কম হবে স্যার আমাদের আপনি স্যার আমি একটু আবার ইন্টারাপ্ট করি স্যার আপনি তো একসময় আমাদের এনার্জি অ্যাডভাইজারও ছিলেন কেয়ারটেকার কমেন্টের অ্যাডভাইজার ছিলেন এই এই কোভিডে কিন্তু এনার্জি ওয়ার্ল্ডের উপরে বিরাট ইমপ্যাক্ট হয়েছে কারণ আমাদের তেলের কনজাম্পশন কমে যাওয়ায় গ্লোবাল অয়েল প্রাইস ক্র্যাশ করেছে এটার কিন্তু বহুমুখী ইমপ্যাক্ট হতে পারে এটা এই তেলের প্রাইস যদি $15 বা $10 হয়ে যায় যদিও কিছুদিন আগে G20 কান্ট্রিজ রাশিয়া এবং সৌদি আরবের সাথে একটা কমিটমেন্ট এসেছে যে প্রোডাকশন কমিয়ে দেবে কিন্তু এই সিচুয়েশনে পোস্ট কোভিড এটা যদি হতেই থাকে তা আমাদের বাংলাদেশীদের যে ওয়ার্কার্সরা বিরাট একটা ওয়ার্কফোর্স মিডল ইস্টে কাজ করে আমাদের রেমিটেন্স কিন্তু অনেক কমে যাবে ডেস্কো মিলে যে আগে দিত এখন যেটা দুই ভাগ আগে তো ডেস্কো না ছিল কি নাম একটা কোম্পানি ছিল এখন ডিপিডিসি আর ডেস্কো হয়ে গেছে তো সেখানে টোটাল ওয়াজ অ্যারাউন্ড 1200 মেগাওয়াট এখনকার সিনারিও ইজ টোটালি চেঞ্জ এখন প্রাইভেট সেক্টরও দিচ্ছে তারা অ্যাডভান্টেজ নিতে পারে আমাদের দেশে যারা যদি পাবলিক সেক্টরে যদি মানে ইম্পোর্টেড ফিউয়েল বেসড এ হয় তাহলে এরা তো ডিপেন্ড করবে বিপিসির থেকে পাবে সরাসরি কিনে না বোধ হয় সো বিপিসি দাম কমাবে বলে মনে হয় না এত সহজে তো সেই জন্য যারা সরাসরি ইম্পোর্ট করে তারা যদি অ্যাডভান্টেজ নিতে চায় তাহলে হয়তো তেল কিনতে পারে ওয়ার্ল্ড মার্কেট থেকে আচ্ছা আমি আরেকটা ইকোনমিক ইমপ্যাক্ট এটা একটা বিরাট ইকোনমিক ইমপ্যাক্ট হবে কারণ আপনি যে কান্ট্রিগুলি মোস্টলি এফেক্টেড হয়েছে ওয়েস্টার্ন ইউরোপ ওরা কিন্তু আমাদের এনার্জির আমাদের আরএনজির বিরাট বায়ার ওরা ইমিডিয়েটলি হয়তো এই আরএমজি ফ্যাক্টরিগুলি ইম্প্যাক্টেড হবে আমাদের যেহেতু রেমিটেন্সও কমে যাওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশের হোয়াট ইজ দ্য ওয়ে আউট এই বিরাট ইকোনমিক ইম্প্যাক্ট থেকে ইকোনমিক রিসেশন থেকে হাউ বাংলাদেশ ক্যান প্লেন বেটার দি ইভাকুয়েশন ফ্রম দিস আই মিন এই ইম্প্যাক্ট থেকে বেরিয়ে কি কি করব আরএমজি আর আরেকটা হলো মাইগ্রেন্ট ওয়ার্কার যে রেমিটেন্স এই দুটাই তো জি স্যার দুটাই অ্যাডভার্সলি এফেক্টেড অলরেডি হচ্ছে আরএমজিতে যেটা হয়েছে যে মেনি অফ দ্য বায়ার্স তারা অর্ডার ক্যান্সেল করে দিচ্ছে কারণ তাদের দেশেও ডিমান্ড কমে যাচ্ছে
এটা নিয়ে হইচই করার পরে কিছু কিছু বড় বায়ার যারা ইউরোপ নর্থ আমেরিকা, তারা বোধহয় মানে কম ক্যান্সেল করতেছে, বাট মেনি অফ দ্য ফ্যাক্টরিজ উইল হ্যাভ টু ক্লোজ ডাউন, অলরেডি বন্ধ আজকে থেকে শুরু হওয়ার কথা। এটাও খুব একটা কনফিউজিং মেসেজ যে বিজিএমইএ, যেটা এই মানে রেডিমেড গার্মেন্টের এক বড় অর্গানাইজেশন, তারা এখনো অফিসিয়ালি বলে নাই ফেরত আসার জন্য, বাট সাম অফ দ্য ফ্যাক্টরিজ ওয়ার্কাররা কিন্তু আজকে ফেরত এসে কাজ শুরু করার কথা। গভর্নমেন্ট এক্সামশন দিয়েছে তাদের যারা পিপিই হবে আর যাদের বিদেশি অর্ডার আছে, আদারওয়াইজ তাদের ফ্যাক্টরি খুলতে না করেছে। এই হলো সমস্যা যে আর এমজির ইনকাম, আমাদের যে ইকোনমিতে কন্ট্রিবিউশন, এটা অনেক কমে গেছে অলরেডি এবং কমে যাবে। অনেক ওয়ার্কার এখনো বেতন পাচ্ছে না, মার্চ মাসের বেতন দিতে পারে না অনেক ফ্যাক্টরি, এন্ড দে আর এজিটেটিং। প্রত্যেক দিন টেলিভিশন খুললেই দেখা যায় যে ওয়ার্কাররা দাঁড়িয়ে চিৎকার করতে স্লোগান দিচ্ছে, বাট মালিক পক্ষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হলো একটা সমস্যা। আর ইকোনমিক ইম্প্যাক্ট এখন অবভিয়াসলি আমাদের মেইন কম্পিটিটর তো হলো যেমন ভিয়েতনাম। ভিয়েতনাম কিন্তু সারপ্রাইজিংলি তাদের এফেক্ট অফ কোভিড-19 অনেক কম হয়েছে, সেই জন্য আমার মনে হয় যে তারা ফ্যাক্টরি খোলা রাখতেছে। সো দে উইল ইমার্জ এজ এ মানে বিগার প্লেয়ার ইন দ্য আর এমজি সেক্টর গ্লোবালি কম্পেয়ার টু বাংলাদেশ। আমরা সেকেন্ড ছিলাম, এখন ভিয়েতনাম বোধ হয় থার্ড ছিল, আমাদের পজিশন নিচে নেমে যাবে। স্যার এখন আরেকটু জিনিস, যেহেতু স্যার আপনি মেগা প্রজেক্ট গুলির সাথে ইনভলভ আছেন এবং ইউ আর দা হোয়াট শুড আই সে মেইন অ্যাডভাইজার, স্যার আমাদের মেজর প্রজেক্ট গুলি তো জয়েন্ট ভেঞ্চার চায়নার সাথে, যেমন পদ্মা মাল্টিপারপাস ব্রিজ। আচ্ছা আমি এক একটা করে বলে যাই। আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট মানে যেটা ইমপ্লিমেন্ট হচ্ছে, ফরগেটিং অ্যাবাউট দ্য রূপপুর প্ল্যান্ট, রূপপুর প্ল্যান্ট আরো বেশি হবে, বাট এমনি হলো পদ্মা ব্রিজ প্রজেক্ট, যেটা আমাদের নিজস্ব টাকায় হচ্ছে, 100% ফান্ডেড বাই আওয়ার গভর্নমেন্ট মানি, আমাদের ট্যাক্স পেয়ার্স মানি। সেইখানে একটা তথ্য অনেকে জানেন হয়তো যে যে দুইটা কন্ট্রাক্টর যারা কাজ করতেছে বহুত আর চাইনিজ। মেইন ব্রিজে হলো এমবিইসি বলে একটা কোম্পানি যার হেডকোয়ার্টার হলো উহানে, যার জন্য আমি গত 3 বছরে বোধ হয় উহানে 4 বার গেলাম ওদের হেড অফিসে তাদের কিছু কিছু প্রবলেম আলাপ করার জন্য। তো উহানে আমাদের অনেক ওয়ার্কার আটকা পড়েছিল, চাইনিজ, দের আর 1000 ওয়ার্কার্স ওয়ার্কিং ফর এমবিইসি ইন পদ্মা মালিকা ব্রিজ প্রজেক্ট, মেইন ব্রিজে যেটা, তাদের মধ্যে প্রায় অনেকেই ফিরে আসছে কারণ গভর্নমেন্ট হ্যাজ অ্যালাউড দেম টু কাম ব্যাক আফটার থরো টেস্টিং। এখানে আসার পরেও তারা কোয়ারেন্টিনে থাকে 2 সপ্তাহ, তারপরে দেখা যায় যদি সিমটম না থাকে দে আর অ্যালাউড টু ওয়ার্ক। তো এখন লাকিলি যে তারা আলাদা একটা এরিয়াতে থাকে প্রজেক্টের মাওয়া সাইডে, সেখানে একজনও পাওয়া যায় নাই চাইনিজ, যারা ফেরত আসছে তাদের মধ্যে কোভিড-19 এফেক্টেড কেউ নাই। সো কাজ চলতেছে, একটু স্লো ডাউন হয়েছে, বাট ওয়ার্ক ইজ গোয়িং অন। 40টা স্প্যানের মধ্যে 28টা স্প্যান, গত 1 মাসে বোধহয় 3টা নতুন স্প্যান বসেছে, আরও কয়েকটা বসবে আগামী 1-2 মাসে। চায়না থেকে আসার বাকি আছে, কম্পোনেন্ট আসে ট্রাসের, জয়েন্টগুলো স্ট্রেইট মেম্বারগুলো দিজ আর ফেব্রিকেটেড ইন নর্থ ইস্ট চায়না, বেইজিং থেকে প্রায় 200 কিলোমিটার নর্থ ইস্টে একটা ছোট শহর, ছোট মানে কি চায়নার তুলনায় ছোট, বাট পপুলেশন ইজ মেবি মোর দেন 1 মিলিয়ন, সিংহানডাও। সেইখানে অলমোস্ট রেডি অল দ্য কম্পোনেন্টস, এরা জাহাজে উঠেছে, 3টা স্পেনের কিছু কিছু কম্পোনেন্ট বাকি আছে, আদারওয়াইজ অল দ্য 41 স্পেন্স এটা এসে যাবে, এটা সাপ্লাই হতে প্রবলেম হবে না। সমস্যা হচ্ছে কিছু সুপারভাইজারি লেভেল স্টাফ, তারা আটকা পড়ে আছে, তারা এখনো আসতে পারতেছে না, এরা আসলে আবার ফুল স্পিড হবে না, বাট আমাদের টার্গেট ছিল 2021-এ জুনে শেষ করা, এটা আরও দেরি হবে, ইট উড বি ডিলেড
by at least 6 months. Similarly, যে আরেকটা কন্ট্রাক্টর আছে সাইনো হাইড্রো, তাদের হেডকোয়ার্টার যদিও বেইজিং এ, সেখানেও কিছু ওয়ার্ক হ্যাজ স্লোড ডাউন। এই হলো পদ্মা ব্রিজ। কর্ণগুলি টানেলেও কাজ চলতেছে, কারণ টানেল কম্পোনেন্টস অনেকগুলো স্টক পাইল আছে যেগুলো ব্যবহার করে চলতেছে, বাট এগেইন ইট হ্যাজ স্লোড ডাউন। চায়না থেকে অনেক ওয়ার্কার তারা বোধহয় আটকে আছে, আসতে পারতেছে না। যেটা এফেক্টেড হলো, যেমন ঢাকায় একটা বড় প্রজেক্ট ছিল MRT 6, একটা বাইকটা মিউট করতে বলো মাইক্রোফোনটা। এই যে MRT 6 যেটা আসতেছে ফ্রম উত্তরা ফেজ 3-2, এটা যাবে মতিঝিলে, সেটা আটকে আছে কারণ মেনি অফ দ্য ওয়ার্কার্স হ্যাভ গন হোম, লোকাল ওয়ার্কার, কিছু থাই ওয়ার্কার ছিল, এরা বাড়ি চলে গেছে। এবং বলা হচ্ছে যারা ফেরত আসবে, যারা ফরিন ওয়ার্কার আছে, তাদের গভর্নমেন্ট একটা এশিওরেন্স চাচ্ছে যে এদের জন্য আলাদা হাউসিং এবং দেল বি প্রোটেক্টেড, সব রকম প্রোটেকশন মেজার নেওয়া হবে। সমস্যা হলো MRT 6 গোজ রাইট থ্রু দ্য সিটি, এই কাওরান বাজারের উপর দিয়ে। এখানে যদিও ট্রাফিক খুবই কম, কিন্তু লোকজন চলাচল করতেছে, তো এদের জন্য আলাদা হাউসিং করা ইট ইজ এক্সট্রিমলি ডিফিকাল্ট। কর্ণফুলি টানেল আর পদ্মা ব্রিজে অ্যাডভান্টেজ হলো যে ওয়ার্কার্স একটা জায়গায় থাকে, আর এখানে থ্রু আউট দ্য হোল সিটি ওয়ার্ক উড বি গোয়িং অন এট এ মেজর পার্ট অফ দ্য সিটি। তো এই জন্য আপাতত কাজ অলমোস্ট বন্ধ MRT 6-এর। অন্যান্য বড় প্রজেক্ট যেমন এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ হয়ে গেছিল, আমরা আবার ইনস্ট্রাকশন দিয়েছি টু রিজিউম, অ্যান্ড তারা বলতেছে তাদের কিছু র ম্যাটেরিয়াল সাপ্লাই প্রবলেম, সেইগুলো আমরা বলতেছি যে এখান থেকে কিভাবে সোর্স করতে পারো। দেখো এই অনেকগুলো এই বাংলাদেশে পাওয়া যায়, এই কয়েকটা প্রজেক্টের সাথে আমি জড়িত, এই সেই জন্য আমি মোটামুটি জানি যে হোয়াট আর দ্য প্রবলেমস। স্যার আদার প্রজেক্ট, আপনাকে স্যার একটা প্রশ্ন করবেন, আমাদের ডক্টর কামরুল আলম, উনি আপনি চিনেন ওনাকে, উনি মোনাশ ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এখন উনি, হ্যাঁ আমি গেলাম তো ওনার গেস্ট হয়ে গেলাম স্যার, উনি আপনাকে একটু জুন কামরুল জুন 2006। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ স্যার, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি এর আগে একটি বিষয়ে বলেছেন যে বাংলাদেশের স্লাম এরিয়াতে যে লোকগুলো বসবাস করে তারা সবচেয়ে বেশি ভালনারেবল, বিকজ সোশ্যাল ডিস্টেন্স বা ফিজিক্যাল ডিস্টেন্স আমরা যাই বলি না কেন, এগুলো তারা আসলে বোঝে না বা বুঝতে পারে না। এই জনগোষ্ঠীকে অ্যাওয়ার করবার জন্য কোন স্পেশালাইজড প্রোগ্রাম নেওয়া হয়েছে কিনা। দ্বিতীয় প্রশ্নটি স্যার, যে এদেরকে এদের হেলথ এবং ইকোনমিক আসপেক্টটাকে অ্যাড্রেস করে কোনো প্রোগ্রাম বাংলাদেশ গভর্নমেন্ট নিয়েছে কিনা, না নিয়ে থাকলে আপনাদের পক্ষ থেকে একটি সুনির্দিষ্ট প্রস্তাব যেতে পারে যে এই জনগোষ্ঠীটাই সবচেয়ে বেশি এফেক্টেড হবে ইফ বাংলাদেশ বাংলাদেশে COVID-19 যখন পিকে পৌঁছবে। আর স্যার আমি একসাথে আরেকটি প্রশ্ন করছি, যে আপনি রিকভারি প্ল্যানের কথা বলছেন, এই ব্যাপারে বাংলাদেশ সরকার কি কোনো ন্যাশনাল কমিটি করেছে যে পোস্ট COVID-19 অবস্থাটাকে অ্যাড্রেস করবার জন্য কোনো রিকভারি প্ল্যান করবার প্রস্তুতি নেওয়া হয়েছে কিনা? থ্যাংক ইউ স্যার। প্রথমটা হলো আপনার যেটা ছিল যে স্লাম, স্লামে আমি একটা কথা বলেছি যে এগুলো ওরা যদি জানেও যে দে হ্যাভ টু মেনটেইন ফিজিক্যাল ডিস্টেন্স, বাট ইট ক্যানট বি ইমপ্লিমেন্টেড। একটা ছোট বস্তির মধ্যে রাত্রে ঘুমায় ঘরের ভিতরে, বাকি সারাদিনই আউটডোর অ্যাক্টিভিটি, ঘোরাঘুরি করে, কাজ থাকলে কাজে চলে যায়, এখন তো কাজও বন্ধ। সো দে হ্যাভ টু স্টে, ওদের আবার বেরোতে রেস্ট্রিকশন আছে বাইরে, মানে ওই ল অ্যান্ড অর্ডার, মানে ল এনফোর্সিং এজেন্সি যেগুলো, তারা কিন্তু মোটামুটি বাইরে গেলে জিজ্ঞেস করে কোথায়, দে আর প্রিভেন্টিং। কিন্তু এই স্লামের ভিতরে তাদের ডিস্টেন্স মেনটেন করে চলার মতো ঠিক মানে এনভায়রনমেন্ট নাই, দে হ্যাভ টু কাম ইন ফিজিক্যাল কন্ট্যাক্ট। যেটা বললাম যে পানি
একটা কলের পানি টিউবওয়েলও আছে অনেক জায়গায় দেখলাম, তো টিউবওয়েলে সাবান লাগানো আছে, সাবান দিয়ে হাত ধুচ্ছে তারপরে টিউবওয়েলে চাপ দিচ্ছে, বাট এটা সবসময় করা সম্ভব না। সো ট্রান্সমিশন একবার যদি ঢুকে ইসলামে ইট উড বি ভেরি র্যাপিড। আর রিকভারি প্ল্যান আমার জানা মতো এরকম নাই, যেটা গভর্নমেন্ট অনেক দেরিতে করেছে, যেটা আরো আগে করলে ভালো ছিল, একটা টাস্ক ফোর্স পার্টিকুলারলি উইথ স্পেশালিস্ট। অনলি লাস্ট উইক 17 জন মানে মেডিকেল প্রফেশনাল নিয়ে একটা টাস্ক ফোর্স করা হয়েছে, অ্যান্ড দ্যাভ মেট অনলি ওয়ান্স অর টুয়াইস। আর আমাদের যেটা ওই স্ট্যান্ডিং অর্ডার্স অন ডিজাস্টার বলে একটা বই আছে, যেটাই সাপোজ টু বি মানে অন্যান্য অনেক দেশের তুলনায় বেশ ভালো। আমি ছিলাম ন্যাচারাল ডিজাস্টার পোর্শনে, আই কন্ট্রিবিউটেড, বাট এই মানে হেলথ এপিডেমিক এটা অন্য কেউ লিখেছে। বাট একটা লেখা আছে যে এই ধরনের কিছু হলেই একদম কি কি করতে হবে স্টেপ বাই স্টেপ। একটা কমিটি থাকার কথা ন্যাশনাল লেভেল, হুইচ ইজ হেডেড বাই দ্য প্রাইম মিনিস্টার, এবং কারা কারা থাকবে বলা আছে। নেক্সট লেভেল হবে হেডেড বাই দ্য সেক্রেটারি, মিনিস্ট্রি অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট, এবং মেম্বার কারা কারা হবে সব বলা আছে। এইগুলো কোনো কারণে অ্যাক্টিভেট করা হয় নাই। সো দেয়ার আর মাল্টিপল কমিটিজ উইদাউট এনি কোঅর্ডিনেশন, দে আর ট্রাইং টু অ্যাড্রেস ভ্যারিয়াস আসপেক্টস অফ এই কোভিড-19। এটা নিয়ে অনেক মনোমালিন্য হয়েছে বিভিন্ন এজেন্সির মধ্যে, মিনিস্ট্রি অফ হেলথের কথা শুনে না, মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রিজ, এই নিয়ে সমস্যা হচ্ছিল। একটা সেন্ট্রালাইজ কমান্ড থাকলে, যেটা আমরা আগে দেখেছি, যেমন ন্যাচারাল ডিজাস্টার যদি বড় ধরি, যেমন 1991 সাইক্লোন, একদম দুইজন সিনিয়র অফিসিয়ালকে পাঠানো হয়েছিল দুই জায়গায়, ওয়ান বেসড ইন চিরাগং, দ্য আদার বেসড ইন বরিশাল, সিনিয়র সিভিল সার্ভেন্টস, দে আর ইন চার্জ অফ কোঅর্ডিনেটিং অল অ্যাক্টিভিটিস, রিলিফ ডিস্ট্রিবিউশন। আমি নেক্সট পয়েন্টে আসছিলাম, এটা বলে নেই যে এখন তো দ্য নাম্বার অফ পিপল, আমি বলবো যে ডেস্টিটিউট বলবো না, যাদের ইনকাম সোর্স নাই, তিন আনে দিন খায়, লক্ষ লক্ষ লোক, তারা তাদের সার্ভাইভাল হ্যাজ বিকাম মেজর মানে প্রবলেম, তাদের চ্যালেঞ্জ। তো অনেক এজেন্সি তাদের খাওয়া দাওয়া দিচ্ছে, এনজিওস, তারপরে ভলান্টারি অ্যাসোসিয়েশন অর্গানাইজেশন, তারা দিচ্ছে। আমরাও ছোটোখাটো অর্গানাইজেশন, আমি যেগুলোতে আছি, আমরা ওই খাওয়া দাওয়ার জন্য আমরা খাবার না দিয়ে উই আর সেন্ডিং মানি। আমার একটা ছোট্ট লেখা বেরিয়েছিল প্রথম আলোতে আজ থেকে বোধ হয় 3 সপ্তাহ আগে, এই সেখানে বলেছিলাম যে এখন তো আমাদের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বাংলাদেশে রিলেটিভলি বেশ মানে স্ট্রং, কয়েকটা কোম্পানি আছে, তারা এই মোবাইল মানি ট্রান্সফার করতেছে, স্টার্টিং উইথ বিকাশ হুইচ ইজ দ্য লার্জেস্ট। আমি এর বোর্ড মেম্বার ছিলাম, এখন আর নাই। তো বিকাশের মাধ্যমে অনেক গার্মেন্ট ওয়ার্কার তাদের ওয়েজেস পাঠায়, সো পিপল নো অ্যাবাউট বিকাশ। আরও আছে ডাচ বাংলা ব্যাংকের আছে, রকেট, আরও অনেক ব্যাংক, ইসলামী ব্যাংকের আছে, সো টাকা পাঠানো। আমি বলেছিলাম যে এই ফুড ডিস্ট্রিবিউশন যেখানে অনেক রকম অনিয়ম হয়, যার জন্য অলরেডি বাংলাদেশে অনেকে ধরা পড়েছে, এই রিলিফের জিনিসপত্র নিয়ে নিজে গুজামজাত করতেছে, লোকজন পাচ্ছে না, সেই জন্য বেস্ট হলো টু আইডেন্টিফাই দ্য পিপল। এখন মোবাইল মোটামুটি সবারই আছে, তাদেরকে লিস্ট করে কারা কারা পেল টাকা পাঠানো হবে। তো আমি যেমন এখন গ্রামীণ ফোনের বোর্ডে আছি, গত মিটিংয়ে আমরা গত 4-5 দিন আগে 150 কোটি টাকা বিলি করা হবে অনলি ফর ফুড অ্যাসিস্ট্যান্স, সেটা দেওয়া হচ্ছে ব্র্যাকের মাধ্যমে। ব্র্যাক হ্যাজ আইডেন্টিফাইড, এখন তাদের লিস্ট আছে কাদের কাদের দিবে কোন গ্রামে, সেটা চেক করে তারপরে তাদের এই রিলিফ দেওয়া হবে। তো বাংলাদেশে এখন বড় চ্যালেঞ্জ, ইমিডিয়েট চ্যালেঞ্জ হলো যে টু সেন্ড রিলিফ ইন দ্য ফর্ম অফ ক্যাশ, কেউ যদি ফুডও দিতে চায়, টু দ্য রাইট গ্রুপ অফ পিপল, রাদার দেন মিডল ম্যান সরিয়ে ফেলতেছে বা অন্য লোকের কাছে চলে যায়, যাদের দরকার নাই তারা পাচ্ছে। এই জিনিসটাই হলো ইমিডিয়েট চ্যালেঞ্জ ওভার দ্য নেক্সট 2-3 উইকস, কারণ নাম্বার অফ পিপল যারা দে হ্যাভ লস্ট দেয়ার রেগুলার ইনকাম,
সার্ভিস সেক্টরে কাজ করতো। আমাদের এখানে দেখি, যেমন আমাদের বাসার সামনেই দেখি রিক্সাওয়ালারা দাঁড়িয়ে আছে, অনেক ভিক্ষুক দাঁড়িয়ে আছে যারা আগে দেখা যেত না, এখন দে হ্যাভ টু রিসর্ট টু বেগিং। তো এই যে আইডেন্টিফিকেশন, যেটা 1998 আমাদের একটা বড় ফ্লাড হয়েছিল, ওভেন অ্যাবাউট 30 মিলিয়ন পিপুল ওয়ার এফেক্টেড, গভর্নমেন্ট কিন্তু 2 মাস তাদের ফুড সাপ্লাই দিয়েছিল, ইট ওয়াজ কোয়াইট ওয়েল ম্যানেজড। তো এই জিনিসটা এখন রেপ্লিকেট করা দরকার। সাথে আরেকটা চ্যালেঞ্জ আসতেছে, যারা দোজ ওয়ার ফ্যামিলিয়ার উইথ আমাদের যে রাইস প্রোডাকশন, যেমন এবার তো শুনি যে বড় নাকি একটা হারভেস্ট হয়েছে, যেটা বাম্পার হারভেস্ট, বাট বড়র এই হারভেস্টিং সিজন লাস্ট অনলি ফর এ ফিউ উইকস। সমস্যা হয়ে গেছে তাদের এগ্রিকালচার লেবার, যারা অন্য জেলা থেকে যেত, অনেক বাংলাদেশের অনেক জেলা থেকে যেত শুধুমাত্র ধান কাটার জন্য। তারা এখন যেহেতু ট্রান্সপোর্ট সেক্টর ইজ একটা স্ট্যান্ড স্টিল, দ্যার ইজ নো পাবলিক ট্রান্সপোর্ট, রেল নাই, বাস নাই, এখন এরা কোনোরকম ট্রাকে উঠে যাচ্ছে, গিয়ে এই ধান কাটা শুরু হয়েছে সুনামগঞ্জে। আরেকটা হ্যাজার্ড আসতেছে, উইথ নেক্সট ফিউ উইকস দেয়ার কুড বি ফ্ল্যাশ ফ্লাডস, এবং উইদিন ডেইজ এই পাকা ধান হয়তো ডুবে যাবে। সেই জন্য ইটস এ রেস এগেইনস্ট টাইম হাউ টু হারভেস্ট দা রাইস, যেটা দ্য পেডি উইচ হ্যাজ অলরেডি রিচড হারভেস্টিং স্টেজ। আরও কয়েকটা জেলায় আসতেছে, যেমন নেক্সট আসবে ওই পাবনার দিকে, যেটা ওই দিকে যে হাওয়ার আছে, এই চলন বিল, এইসব জায়গায়ও। তো এটা একটা বড় চ্যালেঞ্জ যে আমাদের এই যে ফুড ডেফিসিট, এখন পর্যন্ত আমরা গভর্নমেন্টের কাছে শুনি সাফিসিয়েন্ট স্টক পাইল আছে, আর অফিসিয়ালি তো আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার উনি বলেছেন যে উই শুড বি প্রিপেয়ার্ড ফর এ ফেমিন। আমরা বলতে পারতেছি না কি অবস্থা দাঁড়াবে উইথ মিলিয়ন্স অফ পিপল হু হ্যাভ গন বিলো দ্য পভার্টি লাইন। আগে কোনোরকম ছিল দারিদ্র, যেটা বলে আমাদের যে $1.9 পার ডে, এটা এই লেভেলের উপরে ছিল, অনেকে কিন্তু অলরেডি চলে গেছে এই লাইনের নিচে। সো একটা এই যে ইকোনমিস্টরা দে আর ওয়ার্কিং, বাট আজকে অনলাইনে দেখতে পারেন আপনার ফাইন্যান্সিয়াল টাইমসে একটা বেরিয়েছে বাংলাদেশে, যেটা ওয়ার্ল্ড ব্যাংকের ইকোনমি, যে ঢাকায় ছিল অনেকদিন, আমি চিনি সঞ্জয় কাঠুরিয়া, ইন্ডিয়ান অরিজিন, হি ইজ ওয়ান অফ দ্য লিড ইকোনমিস্ট, হি হ্যাজ রিটেন এ স্মল আর্টিকেল যে কম্পেয়ার টু আমাদের যে দক্ষিণ এশিয়ায় যে ভারত বা পাকিস্তান, এদের তুলনায় বাংলাদেশের অবস্থা ভালো, ইন দ্য সেন্স যে আমাদের গভর্নমেন্টের ডেট ইজ রিলেটিভলি লো, আমাদের রেশিওটা লোয়েস্ট নাকি এই রিজিয়নে। তো আমরা দরকার হলে আমরা লোন নিতে পারি অনেক। অলরেডি গভর্নমেন্ট আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাঙ্ককে অ্যাপ্রোচ করেছে, IMF কে অ্যাপ্রোচ করেছে, ওয়ার্ল্ড ব্যাঙ্ককে অ্যাপ্রোচ করেছে, এই টাকা নিয়ে এটা ইন দ্য ফর্ম অফ রিলিফ, এটা প্রপার ডিস্ট্রিবিউশন করলে। অমর্ত্য সেনের যে থিওরি আছে, যার জন্য নোবেল প্রাইজ পেলেন, যে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট থাকলে ওই দেশে দুর্ভিক্ষ হয় না, তো এটা একটা বাংলাদেশ গভর্নমেন্টের একটা একটা সুযোগ এসেছে টু প্রুভ ইফ দ্যার ইজ এ ডেমোক্রেটিক ইলেক্টেড গভর্নমেন্ট, তাহলে এই দেশে ফেমিন হবে না। হয়তো মানে ক্যালোরি ইনটেক কমে যাবে, বাট ঠিক দুর্ভিক্ষ হবে না, যেটা আমাদের বলা হয় লাস্ট বড় হয়েছিল 1974, এর আগে 1943 যে 50-এর মন্বন্তর, সেই অবস্থায় হয়তো আমরা যাব না, উই শুড বি এবল টু অ্যাভয়েড। এই হলো, আর যেগুলো লং টার্ম প্ল্যানিং আমি এখনো জানি না, বা টাস্ক ফোর্স যেটা বললাম, আরেকটা টাস্ক ফোর্স আছে, আমি কম্পোজিশন জানি না, 500 জন বোধ হয় আছে এতে, কারা কারা আছে তাও আমি জানি না, বাট এখন পর্যন্ত মিটিং হয় নাই। তো এই হলো অবস্থা, যে ওনারা বলেন যে আমরা মাঝে মাঝে মিটিং করি, কিন্তু কি সিদ্ধান্ত হয় সেটা জানি না। বাট এই ডক্টরস টাস্ক ফোর্স, এখানে একটা কথা বলে রাখি যে আই এম ইনভলভ উইথ অ্যাট লিস্ট 5 অফ দ্য হেলথ কেয়ার ফেসিলিটিস নন গভর্নমেন্টাল, যেমন ডায়াবেটিক অ্যাসোসিয়েশন, যেটা ওয়ার্ল্ডের মধ্যে আমাদের বিগেস্ট, সেটা আমি ভাইস প্রেসিডেন্ট, ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট, আমরা একটা হাসপাতাল অফার করে রেখেছি মিরপুরে, 250-bed হসপিটাল, যে গভর্নমেন্ট ক্যান টেক ইট ওভার, ক্যান রান, প্রোভাইড সার্ভিসেস টু
COVID-19 patients, but government is not responding. For some reason, tara ekono private sector ke priority dicche na. Although Bangladesh, in the 2/3 of the hospital beds are provided by the private sector or non-governmental sector. সেখানে এখনো যাচ্ছে না এখনো দ্য ডিপেন্ডিং মোর অন গভর্নমেন্ট ফেসিলিটিস এটাকে কিন্তু খুলে দিলে অনেক প্রাইভেট সেক্টর হসপিটাল কিন্তু দে আর রেডি অ্যান্ড সাম অফ দেম আর বেটার ইকুইপড কম্পেয়ার টু দ্য গভর্নমেন্ট হসপিটালস যদিও মেহতি একটু আগে বললো যে ওর বাবাকে নিয়ে যাওয়া হয়েছিল অ্যাপোলো হাসপাতালে তারা ঘুরিয়েছিল বাট এখন আমার মনে হয় যে দে শুড বি রেডি নাও অ্যাপোলো হাসপাতালের মালিকের মধ্যে কিন্তু একজন বর্তমান মন্ত্রীও আছেন তো এখন জানি না তারা চেঞ্জ করেছেন কিনা বাট সাম অফ দ্য প্রাইভেট হসপিটালস আমাকে বলেছে দে আর রেডি টু টেক ইন পেশেন্টস ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন যার সাথে আমি জড়িত তারাও যদিও সরাসরি কোভিড পেশেন্ট নেবে না যদি দেখা যায় কোভিড নাইনটিন দে হ্যাভ সেপারেট আইসোলেশন ওয়ার্ডস সেটা ব্যবহার করতে পারে তো আই হ্যাভ সেড পাবলিকলি যে এটা আমার ওই প্রথম আলো ইন্টারভিউতে ছিল যে সরকার কিন্তু ইচ্ছা করলে এই প্রাইভেট সেক্টরের তাদের আরও ইনভলভ করতে পারে গভর্নমেন্ট মেশিনারি ইন জেনারেল দে আর অ্যালার্জিক যে প্রাইভেট সেক্টরকে ব্যবহার করতে হোপফুলি এই অ্যাটিচিউডটা চেঞ্জ হবে স্যার আমি যদি সুই ভাই আমি কি আর একটু ছোট্ট একটা কমেন্ট করতে পারি স্যার আমরা অস্ট্রেলিয়াতে একটা জিনিস লক্ষ্য করেছি যে অস্ট্রেলিয়ান ফেডারেল গভর্নমেন্ট has taken a very significant move by forming a national government ebong tara ekta kotha bolche je there is no political divide there is no ideological divide at this moment we have to work together to serve humanity so jara apnara jara shudhijon achen amader ekti onurodh je apnara ei মেসেজটি সরকারের কাছে একটু পৌঁছে দেন যে এখন এই যে আপনি একটু আগে বললেন যে আপনারা একটা প্রাইভেট হসপিটাল অফার করে রেখেছেন কিন্তু ল্যাক অফ কোঅর্ডিনেশন ল্যাক অফ ইউনো সাম সর্ট অফ ইউনো ইডিওলজিক্যাল ডিভাইড অর পারসেপশন আই ডোন্ট নো বাট আলটিমেটলি পিপল আর সাফারিং পিপল উইল বি সাফারিং ইন এ ভেরি সিভিয়ার ওয়ে এবং এই যে ডাক্তারদের যে কমিটিটা হয়েছে সেখানে শুধু ডাক্তারই আছে কিন্তু এই প্রবলেমটা সলভ করার জন্য অন্যান্য প্রফেশনালও কিছু লোক ওই কমিটিতে থাকা উচিত তো আমার কাছে মনে হয়েছে স্যার যে অ্যাপ্রোচটা খুব আনকোঅর্ডিনেটেড ওয়েতে হচ্ছে প্লিজ আপনারা আমি ওইভাবে বলবো যে ইট কুড হ্যাভ বিন বেটার কোঅর্ডিনেটেড জি স্যার একটু বোধহয় সময় এসেছে আমাদের কারণ আদারওয়াইজ কারণ তিনটে ডিজাস্টার মানে এ নেশন লাইক বাংলাদেশ ইজ অ্যাওয়েটিং ফর দি ইউনো হেলথ দি মেন্টাল হেলথ অ্যান্ড দি ইকোনমিক হেলথ অফ দি নেশন সো এখানে খুব কনসার্টেড কোঅর্ডিনেটেড ওয়েতে আমার মনে হয় একটা রিকভারি প্ল্যান তৈরি করা উচিত সেই ব্যাপারে স্যার আপনারা একটু যদি সম্মিলিতভাবে সরকারকে বলুন তাহলে বোধহয় হয়তো শুনতে পারে থ্যাংক ইউ স্যার আচ্ছা আমি একটা সেক্টর আমি যেখানে মূলত ইনভলভ বেশি এডুকেশন সেক্টর খুব শর্ট আমি একটু কমেন্ট করব এডুকেশন সেক্টর কিছু কিছু প্রাইভেট ইউনিভার্সিটি আমরা চেষ্টা করেছিলাম অনলাইন এডুকেশন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন এগুলো বন্ধ করে দিয়েছে বন্ধ করেছে বলেছে যে তাদের ডাইরেক্টিভ হলো যে উই ক্যান অফার অনলাইন কোর্সেস কোনো অ্যাসেসমেন্ট হবে না পরীক্ষা নিতে পারবে না এর বেসিসে তাদের গ্রেড টেট এফেক্ট করবে না এটা রিয়েলিস্টিক ইন দ্য সেন্স যে আমাদের ছাত্রছাত্রীরা সারা দেশে ছড়িয়ে পড়েছে ওয়েন দ্য ইউনিভার্সিটিজ ওয়ার ইনস্ট্রাক্টেড বাই আওয়ার মিনিস্ট্রি অফ এডুকেশন টু ক্লোজ ডাউন অন 18th of March তখন আমরা ছুটি দিয়ে দিয়েছি আমাদের ইউনিভার্সিটি একটা অ্যাডভান্টেজ ছিল ওই অফার অনলি টু সেমেস্টার্স ইন অ্যান একাডেমিক ইয়ার বাট আউট অফ 110 প্রাইভেট ইউনিভার্সিটিজ 108 তারা ট্রাইমেস্টারে চলে তারা বিরাট বিপদে আছে দে হ্যাভ সেমেস্টার্স উইচ আর ইয়েট টু বি কমপ্লিটেড হয়তো 6 সপ্তাহ বাকি আমাদের পরীক্ষা নিয়ে টিয়ে উই আর ইন দ্য মিডল অফ ইন্টার সেমেস্টার গ্যাপ সো আমরা উই আর কনফিডেন্ট যদি আগামী 2 মাসও যদি ক্লাস না হয়
would be able to make it up over the next academic year. The online education bondo tader holo je kichu university khule tara admission test newar chesta korchilo seta bondo koreche. UGC directive, I talked to the chairman UGC and he said je amra encourage korteche utshaho dei je apnara course chhatro chhatrider byasto rakhen jara network er under e ashte parbe kar onek remote elaka ache hoyto telephone connection ache but internet e bandwidth ta nai jekhane tara online course korte parbe to amra jeta amader university e korteche seta holo je ekta llm program ra offer kore jeta bidesh thekeo chhatro chhatri ashe jointly with UNESCO on human rights to seta আমাদের যেমন নেপালি ছাত্র ছাত্রী ছিল চলে গেছে ভুটানে ওরা চলে গেছে তো দে আর অ্যাটেন্ডিং কোর্সেস অনলাইন কারণ ঢাকায় যারা আছে দে আর অল আরবান ডুয়েলার্স সো এখানে দেওয়া হচ্ছে স্টুডেন্টস অ্যাটেন্ডেন্স আমি দেখলাম যে গত ক্লাসেও অ্যাবাউট 88% সো সিলেক্টেড কিছু কোর্স দেওয়া যায় আর একটা কোর্স আমরা অফার করতেছি ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিশিয়েন্সি যেটা আমাদের এই গ্রেড পয়েন্ট অ্যাভারেজে এটা যায় না ইটস কম্পালসারি ফর এভরি ওয়ান আমরা বলে দিয়েছি যারা ইন্টারনেটে কাছে ব্যবহার করতে পারবে ইউ আর ওয়েলকাম টু কাম অ্যান্ড অ্যাটেন্ড দ্য কোর্সেস যেটা চলতেছে এখন ইএলপিসি বলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিশিয়েন্সি কোর্স এই ধরনের এফোর্ট চলতেছে টু কিপ দ্য স্টুডেন্টস বিজি বাট একাডেমিক প্রোগ্রেস ওইভাবে খুব একটা বেশি হচ্ছে বলে মনে হয় না এখন এস্টিমেট হলো যে ঈদের আগে খুলবে না কোনো ইউনিভার্সিটি মনে হয় যদিও গভর্নমেন্ট বলতেছে 5th May, the decision will be reviewed. So, amra dekhi. But mone hoy na karon beshirbhag university eder 10 din age bondho hoy. To maskhane koyek diner jonno chhatro chhatrira ashbe kina ami amar sondeho. Sir, ami ekhon ektu interrupt kori. Bolo. Je situation dekha jacche, WHO bolteche, amader eta kintu situation kintu khub sohosha কন্ট্রোলের মধ্যে আসবে না ইট মে প্রলং তাহলে কি স্যার আমাদের এই যে ইম্প্যাক্টগুলি এই ইম্প্যাক্টগুলি তো চলতেই থাকবে আপনি যে কথা বললেন টেলি এডুকেশন বা টেলি মার্কেটিং বা টেলি মেডিসিন এইটার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের তো একটা প্ল্যান বানাইতে হবে স্ট্র্যাটেজিক প্ল্যান টেলি মেডিসিন এখন মোটামুটি চলতেছে যারা আমার তো ঔষধ লাগে আমি মাঝে মাঝে আই গেট মাই অ্যাডভাইস বাই কলিং দ্য ডক্টর সব মানে সব রোগী সব ধরনের রোগী এই ফেসিলিটি নিতে পারবে কিনা সন্দেহ দোজ হু আর রিলেটিভলি বেটার অফ দে উইল বি এবল টু টেক অ্যাডভান্টেজ কিছু কিছু ভলান্টারি সার্ভিস দেওয়া হচ্ছে এটা এখন খবর পৌঁছায় কিনা সবার কাছে আমি জানি না যে সাম অফ দ্য ডক্টর্স আর ওয়ার্কিং রাউন্ড দ্য ক্লক তারা টেলিফোনে সিমটম শুনে অ্যাডভাইস দিচ্ছেন আর কিছু প্রতিষ্ঠান আছে তারা মেডিসিন ডেলিভারিও দিচ্ছে বাট দিজ আর ইন মানে আমার স্কেলটা খুব ছোট মনে হয় সারা দেশে যে দরকার আর ই কমার্সে যেটা দের আর সাম কোম্পানিজ তারা কিন্তু অর্ডার নিয়ে বাসায় ডেলিভারি দিচ্ছে এটা ঢাকায় যেমন চেইন স্টোর কয়েকটা আছে তাদের কিছু আছে তারা টেলিফোনে দিলেও ডেলিভারি দেয় 1000 টাকার বেশি অর্ডার হলে তারা ডেলিভারি চার্জ নেয় না এমনি আছে বাট আমার মনে হয় যে এখনো সার্ভে হয় নাই কতজন লোক এটার অ্যাডভান্টেজ নিতে পারছে আর গ্রামে তো হাট বাজার এখনো মোটামুটি হয়তো আগের মতো ভিড় হয় না বাট এখনো চলতেছে সো মেইন চ্যালেঞ্জ হবে টু মেনটেইন দিস সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট স্টার্টিং ফ্রম ইম্পোর্টেড মেটেরিয়াল একদম কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া এটা নিয়েও কাজ করতেছে একটা গ্রুপ যে পুরা চিটাং ওভারক্রাউডেড জাহাজ ভিড়তে পারতেছে না সো পোর্টের কিভাবে প্রবলেম সলভ করা যায় এ পুরাটা নিয়ে তা মাল ঢাকা এনে বা অন্যান্য যে সেন্টারগুলো আছে পৌঁছানো এটা দিস হ্যাজ বিকাম এ মেজর চ্যালেঞ্জ যে কান্ট্রি ওয়াইড নেটওয়ার্ক অফ কনজিউমেবল আইটেমস এটা কিভাবে ড্রাগ কোম্পানিগুলো এখন পর্যন্ত পৌঁছে দিচ্ছে ফার্মেসি লেভেলে ফার্মেসি অ্যাক্সেস আমাদের যেটা হয় আমাদের যেমন কিছু লোক আছে যে অ্যাপার্টমেন্টে আছে তাদের আমরা পাঠাই ঔষধ কিনতে মাস্টার্স পরে যায় এনে নিয়ে আসে বাট যেগুলো রিমোট এলাকায়
ফার্মেসি হয়তো সার্ভিসেস মে নট বি অ্যাভেলেবল। সো এই প্রবলেমগুলো পুরো স্টাডি করে যে এটা সলভ করার প্রচেষ্টা আমি জানি না কেউ করতেছে কিনা। আমি মানিলাতে না, ঢাকায় না, আমি অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়ায় মানে নিউক্যাসল নাকি না কোথায়? না আমি সিডনিতে, আই লিভ নিউ সিডনি। নিউক্যাসল। আর তোমার ওয়াইফ ঢাকায়? না শি ইজ অলসো কাম হিয়ার অন দ্য লাস্ট ডে। ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। আমি আই এম ভেরি গ্ল্যাড দ্যাট আই কেম টু দিস মিটিং। আপনি যে বললেন আই হ্যাভ গট এ গুড আইডিয়া অ্যাবাউট হোয়াটস হ্যাপেনিং ইন বাংলাদেশ, বিকজ পেপার থেকে তো বোঝা যায় না সব কিছু, আপনার থেকে খুব ইনফরমেশন ফার্স্ট হ্যান্ড পেলাম। And especially I was interested to know about what's happening with the mega projects. So after that, the bhalo ekta understanding peye gelam. I just wanted to mention, apne Vietnam e kotha bolchilen. Vietnam is one of the few countries which has had no fatality. Ora prothom theke they took very step to shobai niche. They must have done something very effective. Beshi ar chhorai nai ar ki. So oder kintu sob kichu khola, factory shobai khola ar ki. So there will be a big challenge for Bangladesh garment industry because oneke odike chole jete pare. So one kotha beshi bolbo, I wanted to ask you a question. Apni jete bolben je the next 2 weeks will be very critical for the dhan, kintu amra dekhchi je oneke abar these volunteers, they are going and helping the farmers. Ota koto koto effective hocche ami jani na number, but we television e dekhi jemon Russia university a team led by a faculty member there working in konan oikhane kasagari elakay dhan kartese giye onnanno ekta instruction government diyeche je student volunteers tader motivate korar jonno teacher der boleche so that they go and help in harvesting, right? Seta ekta ar financial assistance kichu dicche amra to taka posha tule na dhan আসল ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট তো না, ধানটাকে সেভ করা আর কি। দ্যাট শুড বি দ্য ধান সেভ করা এটা বিগ বিগ চ্যালেঞ্জ। এই যে নেক্সট কয়েকদিনে ইট ডিপেন্ডস অন ওয়েদার ফোরকাস্ট হলো যে হেভি রেইন আমাদের কিছু ক্যাচমেন্ট এরিয়া যেগুলো আছে, যেমন ইন্ডিয়া থেকে যে নদীগুলো আসে সেখানে ওই সুনামগঞ্জ হবিগঞ্জ সাইডে পানি আসবে, রাইট? দেশের ভিতরে হয়তো রেইনফল হতে পারে, রাইট? তো ওটা আর কি, ওটা সেভ করা ইজ ভেরি ইম্পর্টেন্ট। আমি দেখলাম যে হারভেস্টার কিছু মানে ট্যাক্স ফ্রি ইম্পোর্ট অ্যালাউ করেছে, ওইখানে যা দেখলাম কিছু এই বিল এলাকায় নাকি ভালো ফাংশন করে না, প্রোডাক্টিভিটি গোজ ডাউন, বাট সাম অফ দ্য রিচ ফার্মার্স একটু বড় ফার্ম যাদের দে আর ইউজিং ইট অলরেডি, রাইট? ধান সেভ করা তো ইজ এ বিগ ইয়ে। আচ্ছা এখানে তুমি সালেক সুফি আমাকে একটা প্রশ্ন করেছিলে ডিসইনফেক্টেড রোবটস। তো আমাদের তো কিছু কিছু জায়গায় ওই ধরনের পেশেন্ট যখন হসপিটালাইজড হয়ে যাবে, আমি শুনেছি যে বসুন্ধরা একটা হসপিটাল করেছে, কারণ ডক্টরসদের তো প্রোটেক্ট করতে হবে, আমাদের নাম্বার অফ ডক্টরস আর ভেরি লিমিটেড, কারণ ডক্টরসরা যদি বিরাট আকারে ডক্টরসরাই এফেক্টেড হয়ে যায় তাহলে এই কম সময়ের মধ্যে কিন্তু আমাদের ট্রিটমেন্ট দেওয়া ইম্পসিবল হবে। ডিসইনফেক্টেড রোবটস আছে কিছু জায়গায় দেখছি, আইডেন্টিফাই করার জন্য থার্মাল ক্যামেরা দিয়ে ড্রোনকে ইউজ করতেছে, এইসব টেকনোলজিগুলি বাংলাদেশে আনা, এটার ব্যাপারে স্যার আমাদের ইঞ্জিনিয়ারদের বা আইবির কি একটা ভূমিকা নেওয়া উচিত না? আমি এটা বলি, রোবটের ব্যাপারে একটা লোকাল group young students they have developed the clam demonstration youtube e ba video news o chilo kina jaina jeta chilo je ei robot ta it will deliver medicine tar pore food lessons eta niye ekdom better kache pouchhay dibe so that the doctors do not have to
go near the patient. তাদের মানে ওইভাবে প্রোটেকশন ইকুইপমেন্ট ইনএডিকুয়েসি যেহেতু তাদের রোগীর কাছে না গিয়েও দে শুড বি এবল টু ডেলিভার দ্য মেডিসিন অ্যান্ড ফুড অলসো এটা জানি না কি ব্যবহার হচ্ছে কিনা বাট টু মি ইট অ্যাপিয়ার টু বি কোয়াইট এ লার্জ সাইজ রোবট আর একটু মিনিয়েচারে আনতে হবে তো আমার জানা নাই কেউ বাংলাদেশে বুয়েট যেটা করতেছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট তারা রোবটে না গিয়ে এই ভেন্টিলেটার নিয়ে কাজ করতেছিল সো হোয়াট দে হ্যাভ ডেভেলপড ইজ ওয়ান ভেন্টিলেটার ক্যাপেবল অফ সাপোর্টিং টু পেশেন্টস এটা করে টোরে আমরা অ্যালুমনাই থেকেও কিছু সাহায্য বলেছিল যে আমি করবো কিনা আমি বলছি টাকা দিব ইউ গো হেড দে হ্যাভ গট ইট টেস্টেড ইন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি এখনো ডিজি হেলথের পারমিশন পায় নাই সো ভেন্টিলেটারের যে মানে গ্রসলি ইনএডিকুয়েট নাম্বার অ্যাটলিস্ট এক্সিস্টিং ভেন্টিলেটার থেকে যে একাধিক পেশেন্টকে সাপোর্ট দেওয়া যাবে আর আমাদের ইউনিভার্সিটির একটা ইয়াং টিচার হি হ্যাজ ডেভেলপড এ ক্যানোপি মানে এখন যেটা হয় যে মানে একটা সলিউশন আছে পুরা রুমকে লো প্রেশারে নিয়ে এয়ারটা বাইরে নিয়ে চলে যায় যাতে এই ভাইরাসটা স্প্রেড করতে না পারে সেটা পুরা রুমকে না করে ঠিক একটা ক্যানোপির মতো রোগীর উপরে বসানো হবে ওইখান থেকে একটা ছোট পাম্প দিয়ে দ্য এয়ার উড বি এক্সট্রাক্টেড আজকে সকালে ওটা নিয়ে গেছিল বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি অ্যানেস্থেসিয়া ডিপার্টমেন্টে দে আর সাপোর্ট টু টেস্ট ইট এটা যদি এখানে অ্যাকসেপ্টেবল হয় তাহলে অনেক কম খরচে ইটস এ লো কস্ট ক্যানোপি একটা শক্ত পলিথিন দিয়ে একটা ফ্রেমকে ডেকে রোগীর হয় হাফ বডি বা ফুল বডি কভার করে এটা উপরে রাখা যাবে এই একটা আর আমাদের মেকানিক্যালের কিছু টিচার দে আর ওয়ার্কিং উইথ এ প্রাইভেট কোম্পানি ভেন্টিলেটার এখানে ফেব্রিকেট করা পুরো সব কম্পোনেন্ট পারবে না বাট মেজর ইকুইপমেন্ট এখানে ম্যানুফ্যাকচার সম্ভব বা অ্যাসেম্বলি যেটা ওয়ালটন অলরেডি বোধহয় করার চিন্তা করতেছে সো লোকালি ম্যানুফ্যাকচার্ড ভেন্টিলেটার স্যার আমাদের যেটা ইন্টারভেনশন ছোট আকারে ছিল যেমন বুয়েট স্টুডেন্টস হ্যাভ অলসো কন্ট্রিবিউটেড হ্যান্ড স্যানিটাইজার লার্জ নাম্বার আমাদের ইউনিভার্সিটি থেকে উই আর প্রোভাইডিং দ্য আর্ম ফোর্সেস ওরা নিয়ে যাচ্ছে অলরেডি বোধ হয় 10,000 না 20,000 স্যানিটাইজার দে আর ইউজিং ইট আমাদের ফার্মেসি ডিপার্টমেন্ট তারা ল্যাবরেটরি খুলে দিয়েছে দে আর অলসো হেল্পিং এই ধরনের ছোটোখাটো ইন্টারভেনশন চলতেছে বাট লার্জ স্কেলে বাংলাদেশের যে নেসেসিটি একটা চেষ্টা করা হয়েছিল ডিসইনফেক্টেন্ট টানেল বাট এখন শোনা যায় যে যে কেমিক্যাল ব্যবহার করা হয় দ্যাট কেমিক্যাল ইটসেলফ ক্যান বি হ্যাজার্ডাস ফর হিউম্যান বডি তো এখন দ্য চ্যালেঞ্জ ইজ টু ডেভেলপ এ টানেল যেটার ভিতর দিয়ে সব পাবলিক স্পেসে লোকজন যাবে গেলে পুরো বডিটা ডিসইনফেক্টেড হয়ে যাবে এটা দেখা যাক যে কতটুকু লাগবে এই স্টেজে আবার একটু ইন্টারাপ্ট করি আমাদের এখানে অনেক ভিউয়ার্সরা আছেন আপনারা কাইন্ডলি আপনাদের অনেক কোশ্চেন আসবে কাইন্ডলি আপনারা কোশ্চেন গুলি যদি আমাদের ফেসবুক কে দেন বা কোনোভাবে আমাদের কাছে কমিউনিকেট করেন আমি প্রমিস করছি আমি স্যারের কাছ থেকে যতটা সম্ভব উত্তর নিয়ে জানাতে চেষ্টা করব ঠিক আছে বাংলাদেশের কিন্তু অনেক এনআরবি রিসোর্সেস আছে সেটা একাডেমিক্স বলেন ইঞ্জিনিয়ার বলেন ডাক্তার ডক্টরস বলেন ইন দ্য পাস্ট ফিউ অ্যাটেম্পটস আর টেকেন স্যার আপনিও নিজে গত বছর আমাদের একটা কোন নামে একটা কনফারেন্স অফ নন রেসিডেন্ট ইঞ্জিনিয়ার্স ইনভলভ ছিলেন স্যার ডিফারেন্ট কারণে ডিফারেন্ট পার্সপেক্টিভে রাইট রিসোর্সদের হয়তো ট্যাপ করা হয়নি স্যার এইরকম একটা ক্রাইসিসে এটা করার কিন্তু আরেকটা সুযোগ হয়েছে কারণ আমাদের এরকম একটা ক্রাইসিস 1971 এ এসেছিল আমরা দেশে যুদ্ধ করেছিলাম আমার এনআরবি ভাইয়েরাও কিন্তু আমাদের বিভিন্নভাবে হেল্প করেছে আমি বিভিন্নভাবে কমিউনিকেট করে দেখতে পেয়েছি আমাদের টপ এনার্জি রিসোর্সেস হেল্প করতে চায় এখন তো বাংলাদেশে যাওয়ার স্কোপ নাই ইভেন এই জুম টাইপের এসে আমরা যেটা করলাম এটা করে করা যায় স্যার উইল ইউ টেক অ্যান ইনিশিয়েটিভ ক্যান ইউ গিভ দিস মেসেজ টু দ্য প্রাইম মিনিস্টার কারণ আমাদের এরকম একটা ক্রাইসিস 1971 এ এসেছিল এটা একটা ছোট্ট রাইট আপ দিলে আমি পত্রিকায় দিয়ে দিব আমার সরাসরি প্রাইম মিনিস্টারের কাছে মানে নোটিশে না গেলেও অ্যাটলিস্ট মানে পড়ে অনেকে পত্রিকা পড়েন সেটা পড়েও জানতে পারবেন যে এই ধরনের একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে থ্যাংক ইউ মোবিলাইজ দ্য রিসোর্সেস আমি বলবো এক্সটার্নাল রিসোর্সেস
external human resources. Ji sir, thank you very much. Okay. At this stage, I hand over to the president of ICEA for his concluding remarks. I have a question. Sir, আপনি বাংলাদেশি প্রকৌশলীদের ভিতরে যেটা আনতে পেরেছিলেন একটা কনফিডেন্স, উই ক্যান ডু ইট, উই ক্যান ডু পদ্মা ব্রিজ উইথ আওয়ার ওন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, আফটার COVID-19 হোয়াট উইল বি দ্য কনফিডেন্স লেভেল অফ দ্য ইঞ্জিনিয়ার্স উইথ ইন দিস টাইম, উই ক্যান ডেভেলপ আওয়ার সেলফ অর দিস কনফিডেন্স উইল বি গোয়িং ডাউন, প্লিজ স্যার জাস্ট ওয়ান কোয়েশ্চেন। থ্যাংক ইউ। এটা ডেভেলপ করার জন্য অনেক মেনি অফ দ্য ইঞ্জিনিয়ার্স আর অ্যাকচুয়ালি ওয়ার্কিং রাউন্ড দ্য ক্লক, এটা দেয়ার সার্ভিসেস আর নট রিয়েলি রিকগনাইজড এনি টাইম। এই যে টিল নাও রিলায়েবল পাওয়ার সাপ্লাই সারা দেশে কিন্তু এখনো বড় কিন্তু কোনো ব্রেকডাউন হয় নাই আওয়ার ন্যাশনাল গ্রিড, ছোটোখাটো লোকাল লেভেল হয়, বাট এরা যে 24 hours a ডে 365 days a year, some of the engineers who are involved in generation transmission, tara kintu kaaj korteche. To eta similarly all the other utility, ei je amra kotha boltechi je ekhon ei je telecom company ba amader je internet providers, ekhano kintu engineer ra kaaj korteche rat din. Ekta breakdown hole kothao tara kintu ei লকডাউনের মাধ্যমেও লকডাউনের সময়ও দে আর পুটিং দেমসেলভস অ্যাট রিস্ক বাট প্রোভাইডিং দ্য সার্ভিসেস, এটা করতে। এখন যারা হয়তো বাসায় বসে আছে, হোয়াট দে ক্যান ডু, মানে অ্যাটেন্ড সাম অফ দ্য অনলাইন রিসোর্সেস ট্রেনিং প্রোগ্রামস, তাদের রেলিভেন্ট ফিল্ডে যে যদি কিছু ট্রেনিং প্রোগ্রাম দেওয়া হয় টু এনহ্যান্স the level of knowledge, tale tarao besto thakbe ebong the profession would be benefited. Eta jodi if you can identify some courses jara bibhinno specialization er engineer ra achen, they can attend online and based on your experience one would be quite useful. And IBU involved hote pare, Institute of Engineers, je ekta কি বলে কন্টিনিউইং এডুকেশন প্রোগ্রাম। থ্যাংক ইউ স্যার। আমরা হয়তো ইস্যু ভিত্তিক যেভাবে বললেন কিছু কিছু এরিয়া আইডেন্টিফাই করে আমরা ওয়েবিনার করতে চেষ্টা করব, এবং উইল স্যার আপনিও যদি কাইন্ডলি কোনো একটা সেশনে এসে আপনার লেকচার দিতে পারেন মানে আইডেন্টিফাইড এরিয়ায়, আই উইল বি গ্রেটফুল টু ইউ। হাউএভার আমি শেষ করি, স্যারের একটা পরিচয় আপনারা জানেন না, স্যার কিন্তু এক্সেলেন্ট লেফট টার্ন আনঅর্থোডক্স বোলিং করেন, স্যার কিন্তু এক্সেলেন্ট টেবিল টেনিস প্লেয়ার। এট লিস্ট স্যার, এট লিস্ট ওয়ান স্যার আমাকে ক্লিন বোল্ড করেছিলেন, আমার এটা মনে আছে। স্যার থ্যাংক ইউ ভেরি মাচ, আমরা আপনার দীর্ঘ কামনা করি, আপনি আমাদের ইঞ্জিনিয়ারদের আপনার কাজ দিয়ে যে আমি আই ওয়াজ নট শিওর whether the information I'm going to share with you would be of any use to you, কারণ এখন তো দুনিয়ার যে কোনো জায়গা থেকে you can get the latest news, whatever I have presented eta kichuta hoyto pabe na jeta ei project related, but other information they are available but bibhinno source theke ante hoy. Ji sir, so thank you. Thank you sir, we are at the end of our event. So dear chairperson, okay, honorable guest and viewers, we are very much grateful to all the speakers on this teleconference. Thank you for being with us this evening, it's been a great pleasure. I must mention our deep sense of appreciation for our honorable engineer Dr. Professor Jamilur Reza Chaudhuri sir for your time. We are all inspired by your great words. We are also very grateful to Khandakar Salik Sufi for your coordination and anchoring. Further, I may like to express my sincere thanks to Nusrat Islam Borsha for bringing the engineers to lead the world by sharing knowledge with different professionals. We also would like to acknowledge our gratitude to viewers. We hope that you enjoyed our talks. If you have any question, feel free to send us. Our expert will clarify those. Please don't forget to follow our official page. Finally, thank you very much. Now I would like to request the honorable chairperson, Nusrat Islam Borsha, to conclude the conference. Now, microphone to be. Okay. Thank you.
We hope engineers and professionals and all viewers have been benefited from the valuable discussion. All the viewers, thank you so much for watching. And thanks again, Honorable Dr. Professor Jamilur Rahman Chaudhary, for your valuable information and your time. We wish you all the best, and we pray to Allah for your long, healthy life. Thank you so much. Thank you. Thank you. Okay.